নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকায় দোয়া করি আপনাদের জন্য, আপনারাও আমাদের জন্য আমার জন্য দোয়া করবেন, যেন করে আল্লাহর রহমতের বিশেষ করে রহমতের কালাম আল্লাহ পাকের বাণীগুলো যেমন আমার মুখ থেকে বাইর হয়, আপনারা যেন হেদায়েতের অধিকারী হইতে পারেন, আমিও যেন কামিয়াবি হইতে পারি, সেভাবে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া। তো যাই হোক, অনেক ভাই জানতে চাইছে যে মুসা নবীর কাহিনীটা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে কত যে ভালোবাসতেন, সকল পয়গম্বর থেকে মুসা নবীর সাথে বেশি কথা বলছেন, হাজার সোয়াল করেছেন। এত সোয়াল কোনো নবীর সাথে হয় নাই। মুসা নবীকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন। মুসা নবী গহীন ওই জঙ্গলে চলে যেতেন এবং একা নিজের সঙ্গে বেশিরভাগ মুসা নবী প্রকাশ করতেন। তো যাই হোক, এক কিতাবে এসেছে আমরা মুসা নবী যখন কথা বলতেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে, ওই যে খাজুর গাছের মাথা থেকে ফটফট করে কথাগুলো বাইর হয়ে যেত। তো মুসা নবী একদিন অবাক